আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে বিষয়টা কি নিয়ে আছে, আজকের বিষয়টা হচ্ছে টাইপ সি চার্জার ডেটা কেবিল। টাইপ সি চার্জার ডেটা কেবিলটি অনেক জনপ্রিয় একটি পিন, যেটা সবাই মানুষ পছন্দ করেছে, ইনফ্যাক্ট সমস্ত কোম্পানিও সেগুলো পছন্দ করেছে। টাইপ সি চার্জার পিনের বিস্তারিত জানার জন্য ভিডিওটা একদম স্কিপ করবেন না, টিকে থাকবেন ভিডিওর লাস্ট অবধি। সো ততক্ষণ একটুখানি চার্জার পিনগুলোকে খুলে রিভিউ করে দেখায়। টাইপ সি চার্জার পিন দেখতে ঠিক এরকম হয়, ফোকাস নিয়ে নিই। টাইপ সি চার্জার পিনগুলো দেখতে ঠিক এরকম হয়, জাস্ট এটাতে উল্টো সিধে আপনি যেভাবে লাগাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর এটাতে সর্বপ্রথম এগুলোতে একটু চার্জার পিন কেনার সময় দেখে নেবেন অ্যাম্পিয়ারগুলো, যেমন এটা দেখতে পাচ্ছেন 3.4 অ্যাম্পিয়ার। সো 3.4 অ্যাম্পিয়ার চার্জারগুলো হলে কী হয়, এগুলো একটু ফাস্ট চার্জ হয়ে যায়, যে কারণে আপনার ফোন অল্প সময়ের মধ্যে ফাস্ট হয়ে যায়। আর এটা যত সম্ভব 2014 সাল থেকে টাইপ সি চলছে। টাইপ সি কেবিল নানান রকমের পাওয়া যায়, এগুলো একটু নর্মাল কোম্পানির আছে, আপনি একটু ব্র্যান্ডেড কোম্পানিও নিতে পারেন। এগুলোর দাম আপনার মার্কেট এক এক মার্কেট এক রকম প্রাইস থাকে, সেই হিসেবে একটা মার্কেট এক রকম প্রাইস থাকতে পারে, আপনি একটু বার্গেনিং করে নেবেন। যেমন দেখতে পাবেন এটা 3.1 অ্যাম্পিয়ার, ঠিক আছে, খেয়াল করবেন দেখতে পাচ্ছেন এখানে 2.4 অ্যাম্পিয়ার লেখা আছে, বাট এটা মেড ইন ইন্ডিয়ান হওয়ার কারণে এটা একটু কস্ট একটু বেশি পড়বে। 180 দিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো বেসিক্যালি প্রোডাক্টটা খুব ভালো। এটার আপনি মার্জিন প্রাইস দেখতে পাচ্ছেন, হয়তো এক সেকেন্ড, এটার মার্জিন প্রাইসটা একটু বেশি আছে। সো বাট চার্জার কেবিল খুব ভালো, ডেটা কেবিল। এটা তো আপনাকে খুলে রিভিউ করে দেখাচ্ছি। এগুলো পুরো এগুলো মেটেলের আছে। যেমন দেখতে পাচ্ছেন এগুলো মেটেলের আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো পুরো মেটেলের আছে। 20 ওয়াট স্পিড, এগুলো পুরো মেটেলের আছে। আর ওয়ারটাও খুব ভালো আছে, এটা মেড ইন ইন্ডিয়ান আছে, ঠিক আছে, 100 mm আছে। আর এটা তোমার 2.4 অ্যাম্পিয়ার ফাস্ট চার্জার সাপোর্টেড আছে। সো এগুলো পারচেস করতে পারেন আপনি লোকাল শপ থেকে, বাট আপনি একটু দরদাম করে নেবেন। এগুলো দাম নর্মালি একটু বেশি বলে, এগুলো দরদাম করে নেবেন, বেটার হবে। সো ততক্ষণ ভালো থেকো, টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আরও এরকম ধরনের ভিডিও যদি বাংলাতে দেখতে চাও, শুধু চার্জার পিন নয়, চার্জার নয়, অল মোবাইল অ্যাক্সেসরিজ, চার্জার, সমস্ত অল ভিডিওর রেট, কীরকমভাবে কিনতে হয়, কি না, কোনটা বেটার, ভালো মন্দ সমস্ত কিছু জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ততক্ষণ ভালো থেকো, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই।